गुड मॉर्निंग, वेलकम बैक टू माय चैनल देवश्री पुनिंग। चल इसमें तो एक वीडियो नहीं तो उठे गे घूमते के एन बजे हे टाइमों देखते जैक एम ही साढ़े छटा बजे तो हम घूमते उठे गे उठे स्नान कर चले तो बाकी जा कि गुछान आज सब गुछे फेले बाकी जा टुकटा किचु आगू एम गुछा गुछे हमें रेडी होब तरह ओके डाक देव तो जैक ये ब्लगटा एखान स्टार्ट कर आज के तुम्हारे सब किस शेयर करब ये कथा ब्लगटा बड़ो करब ना तो चलो देखते थको तो आमरा रेडी हुए गेछि तो एखन बेरिये पड़ब तो ठाकुमा के बोलते एसेछि जे चले जाच्छि तो ठाकुमा तो माने बुझेनि आगे तो जखन शुनेछे जे आमी जाबो ठाकुमा कान्ना करे दिएछे आमार ना कष्ट लेगेछे तो जाइक ठाकुमा के प्रणाम करे तारपर मामुनी के प्रणाम करे आमरा बेरिये पड़ेछि तो ओई जे देखते पाच्छो ओ लागेज निये जाच्छे तो आमादेर उबेर चले एसेछे तो चलो एखन कथा बोलते बोलते देखो आमरा एयरपोर्टे चले एसेछि तो दिबाई दाबाई ओरा आरेकटा उबेरे आसछे आर आमि आर ओ एकटा उबेर दिये जाच्छि तो चलो तुम्हरा भिडियोटा देखते थाको। ये देखो बर बोर वीडियो कर दीचे वाह और बर देखो कथाए चले गाँव पेले आर आस तो एखे एस बसा फ्लैटर जो ये देखो तो ये देखो ये हे कलकाता एयरपोर्ट हमें नतून कर किछु बोलबो ना तुम्हारा सकले हयतोबा जानो तो जाइक आमी देखाच्छि हच्छे कि आमादेर आगरतलार एयरपोर्टे एत किछु शॉप टॉप एत किछु नेई तो ये कलकाता एयरपोर्टे अनेक रकम दोकान रयेछे अनेक किछु माने घुरे देखार मतो अनेक माने समय काटानोर मतो आछे किन्तु आगरतला एयरपोर्टे एमन किछुई नेई दुटो ना तीनटा शॉप आछे। आच्छा जाइक तो घुरे घुरे आमी आर ओ देखछिलाम साइडे तो फाइनली श्रीनगर फ्लाइटर जो जाच्छी तो तीन घंटा जे की करे की भावे थाकबो एटाई चिंता करछी। अच्छा जाइक तुम्हारे मध्य अनेक बोनेरा कमेंट करेछो जे दीदी तुम्हार ब्लगेर वेट करछी तुम्हार ब्लगेर जन्य आशाय बसे आछि थैंक यू सो माच तुम्हारा जे आमाके एत भालोबाशो आमार ब्लग देखार जन्य तुम्हारा एत एक्साइटेड एटाई आमार काछे अनेक बड़ो पावा। तो जाइक फ्लाइटे उठे आमार मुड खराब हो गेछे। केन मुड खराब हो गेछे माने फ्लाइटर मध्य जेटा आमार आगो तला थेके कलकाता फ्लाइटे दरकार छिलो ना जेटा आमार श्रीनगर फ्लाइटे दरकार छिलो जे आमार विंडो सीटे आमार पड़े छिलो किन्तु सीट माने जे विंडोटा एटा प्रचंडई ब्लार छिलो माने माने मने होच्छिलो जेमन एखाने केउ जेनो एसे बाली इटाली एकदम छिटे दिए आछे तो आमि कोनो भिउई देखते पारबो ना बाइरे एटा आमार सत्यि प्रचंड मन खराब हये गेछे। आमि भेबेछिलाम सुंदर पहाड़ देखब तो जैक कि नहीं तो एखन आमी एक नूडल्स नियेछि तो आमार प्रचंड खिदे लेगे तो तार जोन्नो नूडल्स और कोक नियेछिलाम आमी तो ओई जे चार मिनट गरम जल दिए रखले तारपर होये जाए ओईटा आर कि तो जैक एटाई रेट छिलो 500 किछु करार नहीं तो एखाने देखो दिबायो नियेछिलो कि जेनो पीनाट्स नियेछिलो ओ आर ओ एखाने आराम करे एकदम फोन घाटछे मुवि देखछे। तो फाइनली आमरा श्रीनगर प्राय पौंछे गेछि एई जे देखते पाच्छो पहाड़ देखा जाच्छे किन्तु क्लियर ना ओई जे आमार विंडोटा ब्लार छिलो तो तार जोन्नो तो जाई उठेछे आमि एतटुकुई नियेछि
আচ্ছা, আর এখানে দেখো সিম নেওয়া হচ্ছে, দিবাই গেছে সীমান্তে, এই যে। আর এখন আমাদের গাড়ি আসবে, আমাদের এখানে চেনা পরিচিত আছে, মানে ও যে আগে এসেছিল তো ওনাকে বলেছে আসতে, তো উনি আসলে আমি পেরিয়ে যাবো। এই যে দেখো আমাদের লাগেজের কি অবস্থা। তো আমাদের লাগেজটাকে সব গাড়িতে তোলা হয়ে গেছে, এখন আমরা ক্যাফেটেরিয়াতে এসেছি কিছু খাবো। তো আমি নিয়েছিলাম স্যান্ডউইচ আর হচ্ছে গিয়ে চা। তো আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে আমরা বসে গেছি, এই হচ্ছে গিয়ে যে ভাইয়া আমাদের নিয়ে যাচ্ছে। তো ও যে এসেছিলো আগে, তো ওর সাথে ভাইয়ার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে, তো ভাইয়া আমাদের নিয়ে যাচ্ছে। আমাদের মানে আমরা কোথায় যাবো, ডাল লেক। তো তো আমরা এখন সোজা ডাল লেক যাচ্ছি। তো তোমাদেরকে আমি সব শেয়ার করবো, এই যে দেখো এখানকার লোকাল মার্কেট। আর এই যে গাড়ির জ্যামে আটকে আছে, নয়তো দেখাতাম যে এখান থেকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছিলো। তো যাই হোক, যখন দেখা যাবে আবার দেখাবো। একদম এয়ারপোর্টে যখন নেমেছি সেখান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি পাহাড়। আর আমি একটা জিনিস দেখতে পেলাম এখানে, মানে সম্পূর্ণ রাস্তায় যতটা যাচ্ছি যেই দিকেই যাচ্ছি সব দিকেই পাহাড় দেখা যাচ্ছে। আর আমার তো এমন মনে হচ্ছিলো যে আর একটু সামনে গেলে হয়তো পাহাড়টা ক্লিয়ার দেখবো, সামনাসামনি দেখবো, কিন্তু যাই যাই রোড যাই যাই কিন্তু আর পাহাড় এরকমই দেখা যাচ্ছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ এরকমটাই দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি ডাল লেক। তো এই যে ওইখানে বোট হাউস রয়েছে, তো এখানে আমরা থাকবো। কি সুন্দর দেখো পরিবেশটা, মানে এখানে এরকম বিকেলবেলা সকালে এরকম বসে আছে মনে হচ্ছে কাশ আমার বাড়ি এখানে হতো, আমি রোজ রোজ বিকালে সেখানে বসে থাকতাম। সত্যি ভীষণ সুন্দর। এই যে দেখো বোট হাউসগুলো, এই যে সামনে পাহাড়, বাহ অসাধারণ। তো আমরা নেমে পড়েছি গেট নাম্বার 9। তো এখন আমরা বোটে উঠবো, উঠে আমরা আমাদের বোট হাউস যাবো। এটা দেখে আমি ওকে বলছি যে এটা দেখে আমার মনে হচ্ছে ঠাকুরের সিংহাসন, একদম সিংহাসন সিংহাসন টাইপ লাগছে। ইভেন এটা না খালি সবগুলো এরকম সিম, এক একটা এক এক ডিজাইন, এক একটা রকম ডিজাইন, কিন্তু সবগুলো এরকম ঠাকুরের সিংহাসন বা রাজমহল টাইপ এরকম মনে হচ্ছে। তো আমি তো বললাম তোমাদের আমরা যাব এখন রুমে ডাল লেকে। তো আমরা রুমে চলে এসেছি, এখন এসেছি মাত্র, ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপর আমি তোমাদেরকে রুম ট্যুরটা দেবো। তো আমি ফ্রেশ হয়ে গেছি, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এখন আমি তোমাদেরকে রুম ট্যুর দেবো। তো আগে বাইরে যাই, বাইরে থেকে তারপর দেখ আমার তোমাদের বাইরে থেকে স্টার্ট করে তারপর আস্তে আস্তে ঘরে আসবো। তো চলো বাইরে থেকে দেখি। ফার্স্টে আমি এখান থেকে স্টার্ট করছি। তো এই যে দেখো এখানে আরও অনেক বোট হাউস রয়েছে, প্রচুর রয়েছে, ওই দিকে রয়েছে, পুরো লেকের চারিপাশে বোট হাউসে ঘেরা। তো এটা হচ্ছে গিয়ে বাইরের পার্টটা। এই যে দেখো এখানে দুটো চেয়ার রয়েছে, আর দেখো এটা হচ্ছে গিয়ে আরেকটা বোট হাউস, এটা হচ্ছে আমাদের। এখানে দেখো কি সুন্দর একটা পরিবেশ। এই যে দেখো এখানে বসে ধরো সকলে মিলে আড্ডা আড্ডা দিলাম, কথা বললাম বসে বসে, আর হচ্ছে কি এই ভিউটাকে এনজয় করলাম। তো চলো আমরা রুমে ঢুকি। তো এই হচ্ছে গিয়ে আমাদের রুম। তো এখানে ফার্স্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা সোফা রয়েছে, তো তারপর এখানে আরেকটা ছোট একটা চেয়ার রয়েছে, তারপর এখানে একটা টেবিল রয়েছে, এখানে আরেকটা চেয়ার রয়েছে, আর এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, আর এখানে আমাদের লাগেজ। তারপর এই দিকটা যাই, তো এখানে দেখো একটা কুলার রয়েছে, এখানে হোম থিয়েটার রয়েছে, তারপর এ হচ্ছে গিয়ে বেড, এটা দেখো বেডটা, আর বেডের চারিদিকে দেখো এখানে দেখো কিউট কিউট এগুলো লাগানো আছে। তো আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, তারপর এই দিকটায় আমি যাই, এটা দেখো বেডটা, তারপর
তারপর চলো এইদিকে যাই। এখানে হচ্ছে গিয়ে বাথরুম, দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের রুম, মানে আমরা দুজনের রুম, আর এদিকটা দিয়ে গিয়ে হচ্ছে গিয়ে দিবাইদের রুম। তো চলো দিবাইদের রুম দেখাই। তারপর এখানে একটা মিরর রয়েছে, এই যে দেখো এখানে একটা মিরর রয়েছে। তারপর এই দিকটায় গিয়ে দিবাইদের রুম, তো এটা হচ্ছে গিয়ে ওদের বেড। বেডগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে কোথায় যেন রাজাদের ঘরে চলে এসেছি, এরকম মনে হচ্ছে বেডগুলো দেখে। এরকম নকশা করা, একদম কাঠের উপর নকশা করা। তারপর এই দিকে একটা মিরর রয়েছে, কিন্তু আমাদের রুমে কিন্তু আর মিরর নেই। তো এখানে একটা মিরর রয়েছে আর ওই দিকে একটা মিরর রয়েছে, দুটো মিররই রয়েছে। তো এই দিকে দেখো, এদিক থেকে এগুলো লাগানো আছে অ্যাকচুয়ালি। এগুলো স্লাইডিং রয়েছে, এদিক দিয়ে আবার আরেকটা বোট হাউস দেখা যাচ্ছে এখান থেকে, এগুলো লাগানো আছে এখন। তারপর এখানে একটা ডাস্টবিন রয়েছে। তারপর এটা হচ্ছে দিবাইদের বাথরুম, দেখো বাথরুমগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, একদম নিট অ্যান্ড ক্লিন একদম রয়েছে বাথরুমগুলো। আর ওরা বললো যে ফ্লোরে জল না ফেলতে, তো এখানে বাথটাপে স্নান করলে যাই হোক জল ফেললে বাথটাপে। তারপর এখানে একটা স্টোর রুমের মতো রয়েছে, এটা দেখো। তো আমার যে বিষয়টা ভালো লাগেনি, এখানে কোনো ইয়ে নেই, কি যেন বলছিলাম, হ্যান্ড ওয়াশ নেই, এটা আমার একদম বাজে লেগেছে। তো এখন ওনাকে ডাকা হয়েছে, উনি আসলে তারপর ওনাকে আমরা বলবো যে এখানে ইয়ে নেই কেন, কি যেন হ্যান্ড ওয়াশ নেই কেন, তো হয়তো বা ভুলে গেছে বা কি জানি না। তো এ হচ্ছে গিয়ে বাথরুম, তো চলো বেরিয়ে যাই। তো দেখিয়ে দিলাম রুমগুলো, রুমগুলো না খুব কিউট, ছোট ছোট বাট খুব কিউট, বেশ ভালো দেখতে, খুব সুন্দর। সত্যি কথা হচ্ছে কি, খুব সুন্দর। আর আমার বরাবরই বড় বড় ঘর থেকে, অনেক হয় না বিরাট বড় বড় ঘর, বড় বড় ঘর থেকে আমার কাছে একটু ছোট ছোট ঘরে বেশ ভালো লাগে, কিন্তু আবার বেশি ছোট হলেও ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু বেশ কিউট লেগেছে, রুমগুলো একদম কিউট কিউট। আমার তো খাটগুলো বেশি ভালো লেগেছে, ওদের খাটটা থেকে আমাদের খাটটা বেশি সুন্দর, মানে নকশাগুলো আমাদের খাটটা বেশি সুন্দর। আমি আবার দেখাবো তোমাদেরকে আমাদের খাটটা। তো যাই হোক, আর সবচাইতে বড় কথা, আমরা আজকেই বোট হাউসে থাকছি, আমরা বোট হাউসে থাকবো না। আমরা প্ল্যান করেছিলাম বাড়ি থেকে যে আমি বোট হাউসেই থাকবো, তিন দিন চার দিন যতদিনই থাকি শ্রীনগর, আমরা বোট হাউসে থাকবো, কিন্তু থাকবো না। এখানে এসে দেখছি যে আমরা তো একদম একদমই একটা পিক টাইমে এসেছি, তো একদম সিজনে এসেছি আমরা। তো এখানে প্রচণ্ড হাই রেঞ্জ বোট হাউস। তো আমার বর যখন আগে এসেছিলো তখন ওরা যেই রেঞ্জে থেকেছিল, এখন তার মানে কী বলবো, ডাবল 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 হয়ে গেছে, তো মানে তিন গুণ বেড়ে গেছে এরকম রেঞ্জ হয়ে গেছে। তো দেখো, যদি আমরা শুধু কাশ্মীর ট্রিপে আসতাম তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, না হয় একদিন তিন দিন চার দিন বোট হাউসেই থাকতাম, টাকা বেশি হলো কোনো ব্যাপার না। কিন্তু আমরা তো এখান থেকে আমরা দিল্লি যাব, দিল্লি টু কলকাতা আমাদের অনেক দিনের ট্যুর, টোটাল আমাদের 18-19 ডেজের ট্যুর। এখানে যদি এত খরচা করে ফেলি তাহলে তো হবে না, তো তার জন্য নয়তো আমরা এখানে থাকতাম, কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে এসে ফার্স্ট দিনই আমি যেটা বুঝতে পারলাম, বার্গেনিং খুবই মাস্ট, বার্গেনিং করবে তোমরা, মানে আমি বলে দিচ্ছি, যারা জানো তো তারা জানো, আর যারা জানো না তাদেরকে বলছি, বার্গেনিং খুবই মানে একটা ইম্পর্টেন্ট জিনিস। কারণ কি, ওরা মানে কী না কী বলে রেট, আমি এটাই বুঝতে পারি না। মানে প্রথম আমাদের এই মানে এই বোট হাউসটা আমাদেরকে 20,000 বলেছে আমাদেরকে। তো মানে 20,000 শুনে তো আমরা অবাক। আমার বর যখন আগে এসেছিলো তখন 7,000-8,000 দিয়ে থেকেছিলো, এখন 20,000 বলছে। তো ওনাদের সাথে কথা বলে, যেহেতু আমাদের এখানে চেনা আছে আমার বরের, তো ওর সাথে কথা বলে 10K টানা হয়েছে। তো ভাবো তোমরা, 20K ছিল, 10K এসছে। তো বার্গেনিং মাস্ট করতে হবে। তো যাই হোক, তো চলো আমাদের রুমে যাই, আর ব্যাগটা দেখাচ্ছি একটু ভালো করে তোমাদেরকে।
এই দেখো আমাদের বেড কি সুন্দর, একদম নকশা করা। বললাম না ওদের বেড থেকে আমাদের বেডটা সুন্দর বেশি। এই যে দেখো খুব সুন্দর নকশা করা বেডগুলো খুব সুন্দর নকশা করা, এটাই বলছি। এই যে দেখো সবকিছু একদম কাঠের উপর নকশা করা। এই যে দেখো সবকিছু। তো আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে গিয়ে, মানে আমরা যে হাঁটছি কোচর মোচর আওয়াজ হচ্ছে, যেহেতু এগুলো সব কাঠের আর আর মানে এরকম ডুলছে সবটা, বোট হাউসটা সবটা এরকম ডুলছে, মনে হচ্ছে মানে আমরা বোটে বসে আছি বা নৌকোয় বসে আছি এরকম মনে হচ্ছে। হ্যাঁ ও সরি, আমরা তো নৌকোয় বসে আছি। মানে মানে কেমন যেন একটা অবিশ্বাস্য লাগছে যে নৌকোতে আমরা মানে আছি, এটা কেমন যেন একটা লাগছে। যাই হোক, এখন আমাদের আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, আমাদের ডিনার আর কি যেন ডিনার, হ্যাঁ ব্রেকফাস্ট আমাদের মানে উইটার সাথে ইনক্লুড। তো এখন আমাদের ডিনার আসবে, তো কি আসবে তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা চলো বাইরে গিয়ে একটু সকাল মিলে আড্ডা দিই। এই যে দেখো আমাদের ডিনার দিয়ে গেছে। তো এখানে এখানে আছে চিকেন, তারপর এখানে রাইস, কিন্তু চালগুলো একটা মোটামুটি একটা ট্যাবলেটের সাইজ। এখানে ডাল ডাল ফ্রাই আছে, ও আচারও দিয়েছে সাইডে।